আসসালামু আলাইকুম। জান্নাত টেলিকমে একটা ভিডিও নিয়ে এসেছি। দেখেন স্যামসং ব্র্যান্ডের একটা সেট দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা হচ্ছে মডেলটা হচ্ছে B70 আর সেটটা কিন্তু খুবই সুন্দর। এটা আমরা আনবক্সিং করব আর ফোন সম্পর্কে একটু জেনে নিব। এটাতে 1.7 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, ডুয়েল সিম পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং, টর্চ লাইট, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন 16 GB। এটা আমরা আনবক্সিং করব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। তো আমরা ভিডিওটা শুরু করে দিব। দেখেন আমি একটা ব্লেড নিয়ে নিয়েছি আর এটা দিয়ে আমরা ফলেটা কেটে নিব সুন্দরভাবে। আর স্যামসং ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে এবং টেকসই হয়ে থাকে। আর এটা হচ্ছে এটার কালারটা হচ্ছে হোয়াইট। আমরা প্রথমে বক্স খোলার পরে একটি ফোন পেয়ে গেলাম, সুন্দর একটা ফোন। একটু রেড কালার দেওয়া আছে মাঝখানে, আমরা এই স্টিকারটা উঠিয়ে দিলাম। দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর এবং মজবুত। এরপরে আমরা যেটা করব, বক্সে কি কি আছে আমরা একটু দেখে নিব। আমরা প্রথমে বক্সটার কভারটা খোলার পরে মোবাইল পেয়ে গিয়েছিলাম, এখন আমরা একটা চার্জার পেয়ে গেলাম। দেখেন একটা চার্জার, আর হচ্ছে এরপরে হচ্ছে একটা ব্যাটারি কিন্তু 1000 এমপিআর ব্যাটারি দেওয়া হয়েছে, আর একটা ওয়ারেন্টি কার্ড। আর কিন্তু কিছুই নাই, একটা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই ফোনটা। তো দেখেন ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আর ভিতরে পেয়ে যাবেন 2 ডাবল সিম আর হচ্ছে মেমোরি কার্ডের একটা চেম্বার। আমরা ব্যাটারিটা লাগিয়ে দিব, দেওয়ার পরে ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম। আমরা ফোনটা ওপেন করে নিব। স্যামসং লেখা কিন্তু চলে এসেছে, ফোনটা ওপেন হচ্ছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে 1099 টাকা। আর ফোনটা কিন্তু খুবই সুন্দর। পিছনে পেয়ে যাবেন একটি ক্যামেরা, একটি স্পিকার, উপরে পেয়ে যাবেন টর্চ লাইট, নিচে পেয়ে যাবেন এমএমসি মাইক্রোফোন, হেডফোন জ্যাক, 65 চার্জিং পোর্ট। আর এটার মাঝখানে কিন্তু টর্চ লাইট দেওয়া হয়েছে, আর লাল একটা 4 বাটনটা একটা চিহ্ন দেওয়া হয়েছে গোল। আর সেটের বিল কোয়ালিটি অনেক ভালো। আমাদের আনবক্সিং কিন্তু শেষ।